আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি রেস বডি পরিবর্তন করে দেখাবো। এটা হচ্ছে আপনার বাংলা মেশিন, দোকান অথবা ঘরে এই ধরনের মেশিনগুলো বেশি থাকে। রেস বডির কারণে আপনার বারবার টেনশন খারাপ অথবা সুতা ছিঁড়বে অথবা নিডল ভাঙবে অথবা মেশিন জাম খাবে অথবা মেশিনে বেশি শব্দ করবে। তো কীভাবে আপনারা ঘরে বসে এই রেস বডিটা পরিবর্তন করবেন আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার বাংলা মেশিন। এই মেশিনে বিভিন্ন ধরনের নাম থাকে, সিঙ্গার অথবা বাটারফ্লাই এই ধরনের নাম থাকে। মেশিন কিন্তু সেম। তো রেস বোর্ডের কারণে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সেটা আপনাদেরকে বলছি আমি। তো কীভাবে আপনারা ঘরে বসে রেস বডি পরিবর্তন করবেন দেখাবো। এটা হচ্ছে আপনার নতুন রেস বডি, আমি দোকান থেকে কিনে আনলাম এটা। তো এটা আমি মেশিনে লাগাবো। আমি আগে স্ক্রু দুটো খুলে ফেলছি, এখন এটা মেশিন থেকে বাইর করব। দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ এটা বাংলা মেশিন। এটা হচ্ছে আপনার পুরাতন, এটা নষ্ট হয়ে গেছে, বারবার মেশিনে জাম খায়, সিলাই ওঠে না এবং শব্দ করে বেশি। তো তার জন্য আমি এটা পরিবর্তন করব এখন। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন, দেখতে পাচ্ছেন। দাম খুবই কম এই পাসের। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে স্যাডেল। যখন আপনি রেস বডি পরিবর্তন করবেন তখন আপনি নতুন স্যাডেল নেবেন, পুরাতন স্যাডেল রাখবেন না। নতুন একটি স্যাডেল নেবেন এবং নতুন রেস বডি নেবেন, তাহলে আপনার মেশিনের জন্য ভালো। মেশিন শব্দ করবে না এবং সুতা কাটবে না। আপনি যদি পুরাতন লাগান তাহলে কিন্তু আপনার মেশিনটা আবারও ডিস্টার্ব করবে এবং ভালোভাবে চলবে না। তো এখন আমি এই রেস বডিটা লাগাচ্ছি এখন মেশিনে, দেখতে পাচ্ছেন। খুবই সহজ। এখানে দুটি স্ক্রু আছে, এখানে একটি স্ক্রু লাগাবেন। অবশ্যই আপনারা সুন্দরভাবে লাগাবেন, এটা কোনো টাইমিং করতে হবে না, শুধু লাগাই দিলে হবে এটা। তো আমি লাগাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন। একটি স্ক্রু লাগাচ্ছি, আরও একটি স্ক্রু লাগাচ্ছি আমি। অবশ্যই আপনারা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিবেন। যত লাইক দিবেন তত আপনারা ভিডিও পাবেন নতুন নতুন। তো আপনারা এটা ভালোভাবে টাইট দিবেন স্ক্রু দুইটা। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে টাইট দিয়ে দিচ্ছি এগুলো। টাইট দেওয়ার পর আপনারা স্যাডেলটা লাগাবেন। তো আমি স্যাডেলটা লাগাচ্ছি এখন। এখন আপনারা যে কাজটি করবে সেটা হচ্ছে আপনারা টাইমিংটা দেখবেন। টাইমিং ঠিক আছে কিনা দেখবেন। বাংলা মেশিন টাইমিং কিন্তু লড়ে না, টাইমিং কিন্তু ঠিক থাকে আপনার। তো টাইমিংটা ঠিক আছে, টাইমিংটা সম্পূর্ণ শর্টে আছে, দেখতে পাচ্ছেন। আমি টাইমিংটা কিন্তু এখন চেক করতেছি, টাইমিং ঠিক আছে। অবশ্যই আপনারা স্যাডেল লাগানোর পরে ভালো করে চেক করে নেবেন টাইমিংটা। এবং স্যাডেলের যে কেসিং আছে, কেসিংটা আমি লাগাচ্ছি এখন। এটা সুন্দরভাবে লাগাবেন আপনারা। লাগানোর পরে এটাকে লক করে দিবেন। দেখতে পাচ্ছেন দুটি লক আছে। তো আমি সুন্দরভাবে লক করে দিলাম। মেশিন কিন্তু ফ্রি আছে, মেশিন জাম নাই। তো আমার লাগানো কমপ্লিট শেষ। এখন আমি মেশিন সুতা লাগালাম। সুতা লাগাই এখন আমি সেলাই করব। সেলাই করে আপনাদেরকে আমি সেলাইটা দেখাবো এখন। তো আমি সেলাই করতেছি এখন। সেলাই করে আপনাদেরকে এখন সেলাইটা দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।